আজকে কাজের ছুটির দিনে বাড়ি বসে একটু গ্রাফটিং করলাম, পলাশ গাছে গ্রাফটিং করলাম। যদিও এই মুহূর্তে গ্রাফটিং করা ঠিক হয়নি। সায়নে মানে গ্রাফটিংয়ের উপরের অংশ যেটা মাদার গাছ থেকে আনা হবে, সেইটায় যদি কুড়ি ফল মুকুল থাকা অবস্থায় কখনোই গ্রাফটিং করা যাবে না, তাতে সাকসেস রেট খুবই কম হবে। যাই হোক, নতুন অভিজ্ঞতার জন্য একটা ট্রাই করলাম। নতুন অভিজ্ঞতা, সব কিছুতে নতুন অভিজ্ঞতা দরকার আছে, সব কিছুই নতুন অভিজ্ঞতা দরকার আছে, সেই জন্য করলাম। কী হচ্ছে না হচ্ছে পরে আপডেট দিয়ে দেবো। আর ফোনে ডুয়েল রেকর্ডার যে অপশানটা, সেটাও একটু চেক করলাম আমি ফার্স্ট টাইম।